ট্রাক গাড়িটি মদনাকে উঠিয়ে নিয়ে চলে গেল। মদনা এই রাস্তা দিয়ে সকালবেলা হাঁটছিল, কিন্তু হাঁটতে হাঁটতে হঠাৎ করে তার সামনে কি যেন পড়ে যায়, আর সেটা হাত দিয়ে তুলে নিতেই সে অনেক টেনশনে পড়ে যায়, এটা দিয়ে কি করা যায়। তারপর সে ভাবতে একটা আইডিয়া খুঁজে বের করে ফেলে, আর ছোট্ট খেলনা এই লরি গাড়িটি নিয়ে একটা জাদুঘর গাছে চলে যায়। তারপর সেই জাদুঘর গাছের মগ ডালে খেলনা গাড়িটিকে রেখে মদনা বাড়ি চলে আসে। এরপর কয়েকদিন পরে সেই গাছের কাছে এসে মদনা তো অবাক হয়ে যায়, দেখে সেই খেলনা গাড়িটি আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, আর গাড়িটি হাত থেকে ছেড়ে দিতে আপনি আপনি চলে যায়। আর একটু দূরে গিয়ে মদনাকে গাড়িতে উঠিয়ে নিয়ে সেখান থেকে চলে গেল।